আজিও থেকে একটা পার্সেল এসছে, একটা জিন্স অর্ডার দিয়েছিলাম, লি কুপারের জিন্স, ঠিক আছে, কস্টলি জিন্স, 850 টাকার মতো নিয়েছিল। তো সেটা গতকাল এসছে, গতকাল রাতের দিকে এসছে। তো এটা আনবক্স করা হয়নি, এখন আনবক্স করছি। তো লেটস গেট স্টার্টেড ফ্রেন্ডস। এর প্যাকেজিংটা খুব বাজে, ঠিক আছে। একটা জিন্স, ঠিক আছে, এর কোনো কভার নেই, কিছু নেই, ঠিক আছে। একটা আজিওর একটা পলিথিনে দিয়ে প্লাস্টিকে দিয়ে দিয়েছে, লি কুপার দিয়েছে, অরিজিনাল ব্রিটিশ ডেনিম ব্র্যান্ড, ঠিক আছে। অরিজিনাল লি কুপারই, অ্যাকচুয়ালি লি কুপারের এগুলো অ্যাকচুয়ালি শোরুমে এগুলো খুব কস্টলি থাকে, 1700 টাকা দাম আছে। শোরুমে এগুলো গেলে 1700 নেবে, মার্কেট বাই রিলায়েন্স লিমিটেড। শোরুমে থেকে কিনলে এগুলো 1700 করে নেবে, ঠিক আছে। অনলাইনে অনেক ডিসকাউন্ট থাকে, এটা অনলাইন থেকে পারচেস করেছি আমি। লি কুপারের আমার এটা খুব পছন্দ হয়েছে, লি কুপারের ডিজাইন, স্টাইল, কালার এগুলো খুব পছন্দের। কাপড়ের কোয়ালিটি সফট, এটা কটন ব্লেন্ড কিন্তু খুব সফট, ঠিক আছে, খুব সফট কাপড়। There is good purchase. I think this is a good purchase. In my opinion, this is a good purchase. ওকে, এটা পরে দেখবো, পরে দেখে তারপরে লি কুপারের আমার আরও অনেক কিছু অনেক জিন্স কেনার ইচ্ছা আছে, কারণ কোয়ালিটি ভালো দেখলাম। তো এবার থেকে আজিও থেকে লি কুপারের আরও কিছু প্রোডাক্ট কিনতে হবে। লি কুপারের জিন্স বেশ পছন্দ হয়েছে, কোয়ালিটিটা বেশ সুন্দর, দামও কম। থ্যাংক ইউ।